কালকে আবার মাছ কিনবো। চাঁদন করছি হ্যাঁ হুম, সেটা লক্ষ্য করে তোর বাসে টানুক না গিয়ে জানা কোথায় যাওয়া কালকে সব ওই যে পূর্ণিমা লাগে ধরি একজন একটা ভালো এরকম বড় রাঙাবলি 500 চাল 20 টাকা ধৈর্য দিয়েছিল আর কি, হাতে তুলেছিল। তারপর সেই সুয়াজ যে কাঠমিলটা আছে ও আবার 101 টাকা একটা গামছা দিয়ে প্রণাম করলো। ওদের দুজনকে এখন শুধু রিলস বানাবে উকিলটার মতন বন্যা বলছে কন্টাসে যে কি ভালো